আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশিক এগ্রোর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের পর্বতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি মুরগি বিক্রয়ের পরে শেড পরিষ্কার করি এবং চুন পানি দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার শেডে ইতিমধ্যেই ঝাড়ু দেওয়া চলতেছে এবং শেডটি আমি পরিষ্কার উপর থেকে করে থাকি। লিটারগুলো বিক্রয় করার পরে আমি শেডের সর্বপ্রথম উপরের নেটগুলোতে ঝাড়ু দেই, তা বিভিন্ন রকমের পানি লাইন, ড্রিঙ্কার্স আর ড্রিঙ্কারের ধুলাবালিগুলো একটা ন্যাকড়া দিয়ে মুছে ফেলি। দেন হচ্ছে সর্বশেষ নিচের ফ্লোরটা আমি ঝাড়ু দিই এবং বিভিন্ন অংশে দেখতে পাচ্ছেন আমার শেডের তেমন একটা ময়লা লেগে নেই। কারণটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে আমি একটা ছবি দিয়ে রাখছি। এখানে নেট কিভাবে আমি নেটের উপর মুরগি পালন করি এই বিষয়ে আমি আরেকটি ভিডিও করব। তো যার ফলে আমার ডাইরেক্ট মাটিতে কোনো ময়লা লেগে নেই। তো আমি গতকাল রাতে এই ড্রামে 230 লিটার পানি ধারণ করবে আমি হাফ পানি ভর্তি করে আমি 40 কেজি চুন ভিজিয়ে রাখছিলাম গতকাল রাতে, যাতে চুনটা গরমটা যেন ঠান্ডা হয়ে যায়। কারণ চুন ভেজানোর পরে অত্যাধিক রকম গরম হয়, হাত দিয়ে কাজ করা যায় না, বা কাজ করলেও হাতে অনেক সময় ফোসা পড়ে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন 12 ঘন্টা আগে বা 24 ঘন্টা আগে চুনটি ভিজে রাখা। তো আমার যেহেতু 2000 স্কোয়ার ফিটের একটি শেড, তো আমার এখানে মোটামুটি 230 লিটার এই ড্রামে পানি ধারণ করে। 230 লিটার পানি হইলেই আমার মোটামুটি পুরো শেড খাবার হয়ে যায় চুন পানি দেয়া। তো চলুন দেখে আসা যাক এই চুনের সাথে আরও কী কী উপাদান মিশ্রিত করি এবং সেই উপাদানগুলোর কাজগুলো কী কী। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সর্বপ্রথম এখানে লবণ ভিজাইছি, এক বোতলে কেরোসিন রয়েছে এবং বালতিতে তুঁত রয়েছে। তুঁতটা আমি গতকাল রাতে ভিজিয়ে রাখছিলাম 12 ঘন্টা আগেই। এটা কেরোসিন 2 লিটার আর লবণ এবং ব্লিচিং এই বালতিতে আমি ভিজিয়ে রাখছি। তো 1000 স্কোয়ার ফিটের জন্য আপনার চুন দরকার 20 কেজি, লবণ 2.5 কেজি, তুঁত 500 গ্রাম, কেরোসিন 1 কেজি, ব্লিচিং 1 কেজি। তো আমার যেহেতু 2000 স্কোয়ার ফিট, তো আমার তুঁত 1 কেজি প্রয়োজন পড়েছে, কেরোসিন প্রয়োজন পড়েছে 2 লিটার এবং ব্লিচিং প্রয়োজন পড়েছে 2 কেজি এবং লবণ প্রয়োজন পড়েছে 5 কেজি। তো ব্লিচিং এবং লবণটা আমি এই বালতির মধ্যে পানি দিয়ে মিশ্রিত করে রেখেছি, ভিজিয়ে রেখেছি 12 ঘন্টা আগেই। তো আমি এইগুলো একসাথে ওই ড্রামের ভিতরে মিক্সিং করে ড্রামের বাড়তি পানিটুকু দিয়ে পুরো শেডটাতে দিয়ে দিব। তো তুঁতের কাজটা কি? তুঁতের কাজটা হচ্ছে ঠান্ডা বা মাইক্রোপ্লাজমের জিমাগুলো নষ্ট করবে মাটিতে থাকা। কেরোসিন মাটির মধ্যে বিভিন্ন রকমের পোকামাকড়, পিঁপড়া যদি থেকে থাকে এটা মেরে ফেলবে। তো কেরোসিনটা আপনারা চেষ্টা করবেন কেরোসিনটাও দেওয়ার। ব্লিচিং আপনারা জানেন বিভিন্ন রকম জীবাণুনাশক হিসেবে কাজ করে এবং লবণ আপনার মাটিতে থাকা বিভিন্ন রকমের ফাঙ্গাস, শৈবাল এইগুলোকে নষ্ট করে। চলুন আমরা সব উপাদানগুলো একসাথে মিশ্রিত করি। লবণ এবং ব্লিচিং পাউডার মিশ্রিত পানিটি আমি এখন ড্রামে ঢেলে দিচ্ছি। এরপরে তুঁত মিশ্রিত পানিটি আমি চুনের ড্রামে ঢেলে দিচ্ছি। এরপরে আমি কেরোসিন তেলটি ড্রামে ঢেলে দিচ্ছি। এরপরে আমি ড্রামের খালি অংশটুকু পানি দিয়ে পরিপূর্ণ করে দিচ্ছি এবং ভালোভাবে লাঠি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তাহলে মিশ্রণটি ভালো হবে। মিশ্রণ যত ভালো হবে কাজটা তত ভালো হবে। দেখছেন এখন আমরা একটি বদনা দিয়ে ইটের দেয়ালে ইটের পাশগুলো আগে দিচ্ছি এবং পরবর্তীতে সেরে দিব। এখন আমরা একটি জগ দিয়ে ছোট বালতিতে করে ড্রাম থেকে তুলে নিয়ে এসে জগ দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এভাবেই দিবেন মাটির শেডে। এবং এখানে একটি বিষয় লক্ষণীয়, আমরা মাটির শেডে যারা চুন পানি দিবেন কোনো সময় ঝাড়ু দিয়ে লেপ দিবেন না। ঝাড়ু দিয়ে লেপ দিলে মাটির সাথে ঝাড়ুর ঘর্ষণের ফলে কাদার সৃষ্টি হবে এবং এই চুন পানিটা সাদা দেখাবে না, তখন কাদা ভাবের সৃষ্টি হয়ে যাবে। তো দেখেন আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের প্রায় শেডটিতে চুন মারা পানি শেষ।
তো আজ এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।